আমার নাম তাহলে কি হরিমালিনী আর গায়ের রং কালো বলে লোকে বলে কৃষ্ণমালিনী তাই না এর নাম কালী নামটা কালী থেকে কি আছে শোনো শোনো নাম কৃষ্ণমালিনী কৃষ্ণ ও মালিনী তা তোমার যে মালা বিক্রয় করে মালার কোনো গুণ আছে কি মালার কোনো গুণ আছে কি না থাইলে আর বিক্রি হয় শোনো আমার মালার কি গুণ আছে জানো মায়েদের বলবো মায়েরা মন দিয়ে শোনো তোমাদের বলে যাই শোনো তোমাদের জন্য গুণ আছে একটা মাত্র গুণ খুব ভালো গুণ আমার মালা যে জানো পরে তার কি হয় জানো আমার মালা পড়লে কি হয় জানো আমার মালা যে জানো পরে নাগর তার বসেতে ফেরে মালা যে জানো পরে নাগর তার বসেতে থাকে মালা যে জানো পরে নাগর তার বসেতে থাকে মালা যে জানো পরে নাগর তার বসেতে থাকে দিবা নাম কুদাই কটা মালা আছে বাবু বেশি মালা নাই গো তিনখানা মালা আমার লাস্ট একটা দেবে যে ঘরে অশান্তি হচ্ছে তো ওই জন্য এখনো বউ বাস করতে পারেনি হ্যাঁ অনেক গুণ আছে আর ছেলে দরকার নেই ছেলে হয়ে কি মালা ভাত পাচ্ছে বলছে যে আমার মালাজ পরগ বলে যার হয়নি ছেলে ছেলে ভাত দেয় না হয়ে আর লাটটা কি তাহলে মালা পড়বে হরি বল হরি বল কেন ওই কৃষ্ণ মালা শোনো শোনো জয় রাধে জয় রাধে এবার কি করেছে আচ্ছা মালিনী তুমি যে এমন করে মালা বিক্রয় করছো তো তোমার পতি কিছু বলে না তোমার পতি কিছু বলে না বলে ও ভগবান আমার আবার পতি কে আমি হলাম জগতের পতি আমি হলাম জগতের পতি আমি যদি জগতের পতি হই আমার আবার পতি কোথায় আমি হলাম জগতের পতি জগতের পতি আমি যে জগতের পতি হয় তার আবার পতি কোথায় আচ্ছা রাধারানী বলছে জমালিনী তুমি যে এমন করে মালা বিক্রয় করছো তোমার পতি কিছু বলে না পতি বলবে কি আমি তো পতিকে ডিভোর্স দিয়ে চলে এসেছি ডিভোর্স দিয়েছি কেন শোনো শোনো পতিকে ডিভোর্স দিয়েছি কেন জানো কারণ একটাই কারণ কি আমার পতির মনের বাসনা জেগেছিল কি বাসনা কি বাসনা হ্যাঁ আমার পতির বাসনা জেগেছিল পিঠে পাপনের দিন পিঠে খাবে আমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে চাল লইয়ে পিঠে করলাম এই করে বসে আছি এই পতি আসবে এই পতি আসবে এই পতি আসবে কিন্তু পতি আর এলো না আর এলো না ঠিক ঠিক আর এলো না পতি পতি আসলো কখন জানো প্রভাতকালে পর রমণী রতি ছিদ্র অবস্থায় পতি এসেছে ভগবান ঘুরিয়ে উল্টোটা বলে দিল রাধা যেটা নিজে করেছে সেটা ঘুরিয়ে বলে দিল এই ললিতা দেখ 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 এই মালিনীর দশাও যা আমার দশাও তা আমার পতিও তো বলেছিল কুঞ্জ সাজো আসবো তা আসলো কখন প্রভাতকালে পররমণের পিছের অবস্থায় তাই মালিনীও তাই করেছে ও মালিনী ও গো তোমার দশা আমার দশা একই হো ইলো তোমার দশা আমার দশা একই হো ইলো তোমার দশা আমার দশা একই হইলো
তোমায় আওয়ায় দুজনা সই যে হইব তোমায় আওয়ায় দুজনা সই যে হইব তোমায় আওয়ায় দুজনা সই যে হইব তোমার আওয়ায় দুজনা সই যে হইব শোনো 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 আজ থেকে ও মালিনী আজ থেকে তুমি আমার সই হবে তুমি আমার কে হবে আজ থেকে তুমি আমার সই হলে সই আজ থেকে তুমি আমার সই হলে সই ও মায়েরা কখনো সই পাতিয়েছেন কখনো সই পাতিয়েছেন সই সই পাতাবে মা কেন জানো কারণ সংসার যখন দুঃখ কষ্ট লাগে সইয়ের কাছে প্রাণের কথা খুলে বলা যায় সইয়ের কাছে প্রাণের কথা খুলে বলা যায় বলা যায় না গোপনের কথাও খুলে বলা যায় সইয়ের কাছে আজ থেকে তুমি আমার সই হলে সই তুমি যে সই হবে শোনো আমি যে সই হব আমার দুটো শর্ত কি শর্ত বলো আমার প্রথম শর্ত ধরো এখন আমার দেহে ক্ষমতা আছে এখন দেহে ক্ষমতা আছে এখন দেহে ক্ষমতা আছে কিন্তু যেদিন আমি ক্ষমতা হারিয়ে ফেলবো সেদিন যেদিন সই বলে মানো তাও আমি তোমার সই তুমি আমার সই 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 এই যে আর একটা শর্ত ধরো এখন আমি নারী হয়েছি নারী নারী মানে কি মেয়ে হয়েছি এখনো বন্ধ যায় দেরি করো তাড়াতাড়ি যাও আজ থেকে তুমি আমার সই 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 শোনো এখন আমি নারী হয়েছি নারী নারী মানে মেয়ে হয়েছি খানিকটা পর যদি আমি পুরুষ হয়ে যাই যদি আমি পুরুষ হয়ে যাই তাইও তুমি আমার সই তাও তুমি আমার সই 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 এসো সই তো হয়েছি তাহলে আমার মালা তোমার গলায় পরাই আর তুমি তোমার মালা আমার গলায় পরাই আপনার হাতের মালা গলায় পরালো আপনার হাতের মালা গলায় পরালো আপনার হাতের মালা গলায় পরালো আপনার হাতের মালা গলায় পরিয়েছে ভয়েতে রাধা রানী যুগলে দাঁড়ালো তোমাকে কোথায় যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে কোথায় দেখেছি তুমি তোমার সই হয়েছ সই তা কোথায় যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে ও তাই না কিন্তু মনে হয় আমার বধু তুমি গুলিতা ঠিক করে বলে এটাকে এটাকে তুমি কি সই হবে আমার এটা সইয়ের বোন শোনো আই ললিতা মনে হয় জানিস কি ও গো বাঁকা দয়ন দেখে রাই চিনিতে পারিল বাঁকা নয়ন দেখে রাই চিনিতে পারিল বাঁকা নয়ন দেখে রাই চিনিতে পারিল ললিতা রে দেখে চিনিতে পারিল দেখে
রাধারানী আমার ললিতা ললিতা সত্য করে বলে তাকে আমার তো মনে হয় এটা মালিনী এটা মালিনী নয় এটা আমার পরাণ বধু ও গো রাধে এটা পরাণ বধু হতে যাবি কোন দুঃখে না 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 পরাণ বধু না ভালো করে দেখায় যা এবারে যেই দর্শন করতে গেছে যেই অঙ্গের পরশটা করেছে ললিতা আমি আমার বধুর পরশ জানি কেমন আমার বধুর আমি পরশ জানি বধু সে পরশমণি সে অঙ্গ পরশে আমার লোহার বরণ সোনানো খানি আমার বধুর পরশ আমি জানি এ তো আমার বধু তা কি করে হয় তা ভালো করে দেখতে হয় এই যে ওরা রে তুমি তো আমার সই হয়েছো তা এসো আমরা একে অপরকে চুম্বন করি এসো চুম্বন করছে অধরে অধর দিয়া অধরে অধর দিয়া চুম্বন করিলো অধরে অধর দিয়া চুম্বন করিলো অধরে অধর দিয়া চুম্বন করিলো রস সুধা পেয়ে রাই চিনিতে পারিলো হরি হরি রস সুধা পেয়ে রাই চিনিতে পারিলো রস সুধা পেয়ে রাই চিনিতে পারিলো রস সুধা পেয়ে রাই চিনিতে পারিলো চিনিতে পারিলো এবার চিনতে পেরেছে বধু তার মানে তুমি মালিনী হয়ে এসেছো শোনো বলি বধু একবার দেখাও তোমার স্বরূপ দেখাও দেখাও তোমার স্বরূপ দেখাও স্বরূপ দেখাও দেখাও তোমার স্বরূপ দেখাও চরণে এই বিনতি দেখাও তোমার স্বরূপ দেখাও এই যে সখীরা বলছে এই রাই আমরা তো জানি যে তোর বধুদের কতটা ভালোবাসে তা তুই যে তোর বধুকে ভালোবাসিস তার প্রমাণ দিয়ে যা বল তোরা কি প্রমাণ চাস আমরা কি প্রমাণ চাই জানিস একবার দেখা তোদের যুগল দেখা যুগল দেখে প্রাণ রাখিব দেখা তোদের যুগল দেখা যুগল দেখে প্রাণ রাখিব দেখা তোদের যুগল দেখা এবার দাদা স্বামী যুগলে দাঁড়িয়েছে আর সখীগণ যুগল দর্শন করে যুগল নৃত্য করছে ও মায়েরা এখানে আমরা যুগল দেবো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে কৃষ্ণ কৃপা হোক গৌর কৃপা হোক এবং যাওয়ালা কিছু ভিক্ষা দিয়ে যে মা গোপালের সেবাস্তরে নিতাই গৌর হরি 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 ও কালা চাঁদ ও কালা চাঁদে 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 চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো কালা চাঁদে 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 চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো কালা চাঁদের বামে দাঁড়ালো রাই শ্যামের বামে দাঁড়ালো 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 কালা চাঁদ ও কালা চাঁদ কালা চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো কালা চাঁদ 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 বদনি মাথায় মোহন চোরা হাতে তে বাসে স্বামীর মাথায় মোহন চোরা হাতে তে বাসে স্বামীর মাথায় মোহন চোরা হাতে তে বাসে স্বামীর মাথায় মোহন চোরা হাতে তে বাসে রায়ের মাথায়